ପିଲାମାନେ ଭିଡ଼ିଓଟି ଭଲ ଲାଗିଲେ ଲାଇକ୍ କରିଦେବ, ଚ୍ୟାନେଲ୍ଟିକୁ ସବସ୍କ୍ରାଇବ୍ କରିଦେବ। ଆଜି ଆସ ଆମେ ପ୍ରଥମ ଶ୍ରେଣୀର ଗଣିତ ମାଳା ଭାଗ ଏକ ବହିର ପ୍ରଥମେ କ'ଣ ଅଛି ରେ, ଦେଖ କ'ଣ ଦେଇଛି, ଦେଖ ବସ୍ତୁ ପରିଚୟ, କ'ଣ ଦେଇଛି ବସ୍ତୁ ପରିଚୟ। ତ ପ୍ରଥମେ ଆମେ କ'ଣ ଜାଣିବା, ଶ୍ରେଣୀକକ୍ଷରେ ଦେଖୁଥିବା ବିଭିନ୍ନ ବସ୍ତୁକୁ ଚିହ୍ନିବା। ଏଇଠି ଦେଖ ପ୍ରଥମେ କ'ଣ ଚିତ୍ର ଦେଇଛି, ଟିପଏ, ତାପରେ କ'ଣ ଛୋଟ ଟେବୁଲ, କଳାପଟା, ଡଷ୍ଟର। ଶ୍ରେଣୀକକ୍ଷରେ ଆମର ଆଉ କ'ଣ କ'ଣ ଦରକାର ହେଇଥାଏ, ପାଠ୍ୟ ଉପକରଣ। ଦେଖ କ'ଣ କ'ଣ ଦେଇଛି, ବହି, ପେନସିଲ, ରବର, ସ୍ଲେଟ, ସ୍କେଲ, ଆଉ କ'ଣରେ ଚକ୍ ଖଡ଼ି ନା। ତାପରେ ଆମେ କ'ଣ ଚିହ୍ନିବା, ବିଭିନ୍ନ ପ୍ରକାର ଆସବାବପତ୍ର। ଦେଖ କ'ଣ ଦେଇଛି, ଆମେ ଏପଟେ ଅନେଇବା ଖଟ, ଚୌକି, ଆଲମିରା, ଟିଭି, ପଙ୍ଖା। ସେଭଳି କ'ଣ କରିବା, ବିଭିନ୍ନ ଫୁଲକୁ ଚିହ୍ନିବା। ଦେଖ ଏଠି ସୁନ୍ଦର ସୁନ୍ଦର ଫୁଲର ଚିତ୍ର ଦେଇଛି, ଆମେ ଚିହ୍ନିବା। ଦେଖ ମନ୍ଦାର, ଟଗର, କନିଅର, ଗେଣ୍ଡୁ, ଗୋଲାପ, ପଦ୍ମ, ସୂର୍ଯ୍ୟମୁଖୀ, ଆଉ ରଜନୀଗନ୍ଧା। ତାପରେ ଆମେ କ'ଣ କରିବା, ବିଭିନ୍ନ ଫଳର ଚିତ୍ରକୁ ଚିହ୍ନିବା। କ'ଣ ଦେଇଛି ଦେଖ, ସପୁରୀ ଦେଇଛି, କମଳା, ସେଉ, ଆମ୍ବ, ପଣସ। ଏବେ କ'ଣ କରିବା, ଆଉ କ'ଣ ଦେଇଛି ଦେଖ, କଦଳୀ, ଲିଚୁ, ଅଙ୍ଗୁର, ନାସପାତି। ସେଇଭଳି ବିଭିନ୍ନ ପ୍ରକାର ଆମେ ଏବେ କ'ଣ କରିବା, ପରିବାକୁ ଚିହ୍ନିବା। ଦେଖ କ'ଣ ଦେଇଛି, ବାଇଗଣ, ପୋଟଳ, କଲରା, ଜହ୍ନି, ଭେଣ୍ଡି, ଅମୃତଭଣ୍ଡା। ଆମେ ମସଲା ଗୁଡ଼ାକ ଚିହ୍ନିବା, ହଳଦୀ, ଲଙ୍କା, ପିଆଜ, ଅଦା, ରସୁଣ। ଏବେ କ'ଣ କରିବା, ପଶୁ, ବିଭିନ୍ନ ପଶୁକୁ ଚିହ୍ନିବା। ପଶୁ କହିଲେ ଦେଖ ଏଠି ଦେଇଛି ଚିତ୍ରରେ ଗାଈ, ଛେଳି, ମେଣ୍ଢା, ବିଲେଇ, କୁକୁର, ହାତୀ, ଘୋଡ଼ା, ହରିଣ, ଭାଲୁ, ଆଉ ବାଘ। ସେଇଭଳି ବିଭିନ୍ନ ପକ୍ଷୀର ଚିତ୍ର ଦେଇଛି ଦେଖ, ଏଇ ବିଭିନ୍ନ ପକ୍ଷୀକୁ ଆମେ ଚିହ୍ନିବା, କାଉ, ପାରା, ବଣି, ଶୁଆ, ସାରି, କୋଇଲି। ତାପରେ ଦେଖ ଦେଇଛି କୋଇଲି, ହଂସ, ବଗ, ହଳଦୀ ବସନ୍ତ, ମୟୂର। ଏବେ ଆମେ ବିଭିନ୍ନ ପ୍ରକାର ଫୁଲ, ଫଳ, ପନିପରିବା ଏସବୁ ଚିହ୍ନିଲୁ। ଏବେ ଦେଖ ଆମେ କ'ଣ କରିବା, ସାନ ଆଉ ବଡ଼ ଚିହ୍ନିବା। ଏଇଠି ଦେଖ ପିଲାମାନେ, ଏଇଠି ମାଆଙ୍କର ଚିତ୍ର ଅଛି, ଏଠି ତାଙ୍କ ଝିଅର ଚିତ୍ର ଅଛି। ତେବେ କିଏ ବଡ଼ କହିଲ, ମା ବଡ଼, ସାନ କିଏ, ଝିଅ। ଏଠି ଗୋଟେ ଗାଈ ଆଉ ବାଛୁରୀର ଚିତ୍ର ଅଛି, ଏଠି ସାନ କିଏ, ବାଛୁରୀ, ଆଉ ଗାଈ ହେଉଛି ବଡ଼। ଏଠି ଦୁଇଟି ଗଛ ଅଛି, ଏଇ ଗଛଟି ବଡ଼ ଗଛ, ଏଇଟା ହେଉଛି ସାନ ଗଛ। ଏବେ ଦେଖ କ'ଣ ଦେଇଛି, ଏବେ ଦେଇଛି କ ନମ୍ବର ପ୍ରଶ୍ନ ଦେଇଛି, ଚିତ୍ର ଦେଖି ସାନ କିଏ ତଳ କୋଠରୀରେ ଠିକ୍ ଚିହ୍ନ ଦିଅ। ତୁମେ କ'ଣ କରିବ, ଏବେ ତୁମ ବହିକୁ ବାହାର କର, ଏଇ ବହିରେ ଏଠି ଦେଖ ଦୁଇଟି ମାଛର ଚିତ୍ର ଦେଇଛି, ଯିଏ ସାନ ସେଇଠି ଟିକ୍ ଚିହ୍ନ ମାରିବ। ଏଇଠି ଦେଖ ଏଇଟା ଗୋଟେ ମାଛ, ଏଇଟା ଗୋଟେ, କିଏ ସାନ ଏଇଟା, ଏଇଠି ତୁମେ କ'ଣ କରିବ, ପେନସିଲରେ ଟିକ୍ ମାରିଦେବ। ଏଇଠି ଦୁଇଟା ହାତୀର ଚିତ୍ର ଅଛି, କେଉଁ ହାତୀଟା ସାନ, ଏଇ ହାତୀଟା ସାନ, ଏଇଠି ଟିକ୍ ଚିହ୍ନ ମାରିବ। ଏଇଠି ଦୁଇଟା ଘର ଅଛି, କୋଠା ଘର, ଏଇଟା ଗୋଟେ ଘର, ଏଇଟା ଗୋଟେ ଘର, କ'ଣ କରିବ, ଏଇଠି ଟିକ୍ ଚିହ୍ନ ଦେବ, ଏଇଟା ସାନ କୋଠା ଘର। ଏବେ ଆସ କମ୍ ବେଶୀର ପରିଚୟ, କେଉଁଠି କମ୍ ସେଉ ଅଛି, କେଉଁଠି ବେଶୀ ସେଉ ଅଛି। ଏଇଠି ଦେଖ କମ୍ ଅଛି, ଏଠି ବେଶୀ, ଏଠି କମ୍ ଅଙ୍ଗୁର ଅଛି, ଏଠି ବେଶୀ ଅଙ୍ଗୁର, ଏଇଠି କଦଳୀ କାନ୍ଧିରେ, ଏଠି ବେଶୀ କଦଳୀ କାନ୍ଧି ଅଛି, ଏଠି କମ୍ ଅଛି, ହେଲା। ଏବେ ଆମେ ଚିହ୍ନିଗଲୁ। ଏବେ ଦେଖ ଏଇଠି କିଛି ପାଠ ଦେଇଛି କରିବା ପାଇଁ, ତାହା ଆମେ କରିବା। ଏଇଠି ଦେଖ ଦେଇଛି ଚିତ୍ର ଦେଖି ବେଶୀ କିଏ ତଳ କୋଠରୀରେ ଟିକ୍ ଚିହ୍ନ ଦିଅ। ଏଇଠି ଦେଖ ଦୁଇଟା ଥାଳିରେ ଅଛି, କେଉଁଟା ବେଶୀରେ, ଏଇଠି ତୁମେ କ'ଣ କରିବ, ଏଇଟା ଟିକ୍ ଚିହ୍ନ ଦେବ। ଏଠି ଜାମୁକୁଡ଼ି, ଆମେ ଜାମୁକୁଡ଼ି ପାଚିଲା, ଏ ଖରାଦିନରେ ପାଚେ ନା, ଆମେ ଜାମୁକୁଡ଼ି ପାଚିଲା ଖାଇଥିବୁ। ଏଇଠି ଦେଖ କେଉଁଠି ବେଶୀ ଅଛି, ଏଇଠି, ଏଇଠି ଟିକ୍ ଚିହ୍ନ ଦେବା।
এটি গ্লাসে পানি আছে, কোন গ্লাসে বেশি পানি আছে? এইটারে এটারে দেখছি। এবে দেখো মোটা ও পতলার পরিচয়। এইটি দেখো ইয়ে যুন ঠিয়া হয়েছে এ ব্যক্তি জনক মোটা, এ ব্যক্তি জনক পতলা। এটি দুইটা বহির চিত্র আছে, এ বহিটি পতলা, এইটা হচ্ছে মোটা বই। এটা দুইটা আটাচির চিত্র আছে, এটা পতলা আটাচি, এটা মোটা আটাচি। তো এইটি কোন কইছি যে মোটা তা তল কোঠরীরে টিকচিহ্ন দিও। এটি আমি টিকচিহ্ন দেবা, এটি এটি টিকচিহ্ন দেবা, বহিকু কাঢ়িকি টিকচিহ্ন দেব হেলা। এবে দেখো সরু আউ মোটার পরিচয়। এটি দেখো দুইটা গছ আছে, এটা সরু গছ, এটা মোটা গছ। এটি প্রশ্ন এবার কোন কইছি যে সরু তা তল কোঠরীরে টিকচিহ্ন দিও। এটি দেখো দুইটা দৌড়ি আছে, যৌ দৌড়িটা সরু, এটা মোটা দৌড়ি, এটা সরু, এইটি কর্ম করিব টিকচিহ্ন দেব। এইটি দেখো দুইটা সাপ আছে, কোন সাপটা সরু, এটা এটা মোটা সাপটা, এইটি টিকচিহ্ন দেবা হেলা। এবে কোন করিব ডেঙ্গা ও গেড়ার পরিচয়। এটি দেখো এ ব্যক্তি জনক বহুত ডেঙ্গা আছন্তি, ইয়ে গেড়া। এটি দুইটা গছ দিয়েছি, কইছি যিয়ে ডেঙ্গা তল কোঠরীরে টিকচিহ্ন দেবা। এইটা দেখো এই গছটা ডেঙ্গা আছে, এটি টিকচিহ্ন দেবা। এটা দুইটা সুরেই আছে, এই সুরেইটা ডেঙ্গা আছে, এইটারে টিকচিহ্ন দেবা। এবে আমি বহিকু পাল্টেবা, পাখ ও দূর। এটি দেখো তাঙ্ক মা পাখরে ইয়ে অছন্তি, এটি সমুদ্র কূলরে ইয়ে তাঙ্ক মা পাখরু দূররে অছন্তি। এটি দেখো যিয়ে পাখরে অছি তা তল কোঠরীরে টিকচিহ্ন দিও। এইটি দেখো বাছুরীটি তার মা পাখরু দূররে অছি, এ হরিণ ছুয়াটি তা মা পাখরে অছি, তেমন এটা টিক দেবা, টিকচিহ্ন দেবা। এটি এ ব্যক্তি জনক গছ পাখরে অছন্তি, ইয়ে দূররে অছন্তি, কোনটা টিক দেব, এটি টিকচিহ্ন দেবা হেলা। এবে কোন করিব এটি দেখো আগ পছর পরিচয়। এটি দেখো এই ভাইঙ্ক আগরে আউ জন ভাই আছন্তি, এটি আউ জন ভূমি, আউ জন ভূমি, তারপরে ভাই, তারপরে ভূমি আগু অছন্তি হেলা। এ ভূমি পছরে ভাই আছন্তি, ভাই পছরে ভূমি, তাঙ্ক পছকু ভূমি, তাঙ্ক পছকু ভাই, তাঙ্ক পছকু ভাই, সেইভাবে আমি এটি দেখো দেইছি প্রশ্ন যে সবুঠারু বড় তা তল কোঠরীরে টিকচিহ্ন দিও। আমি বহিকু বাহার করিবা, এবে কোন করিবা যে সবুঠারু বড় সেইটি, এটি দেখো এই কো ফলটা বড় ইয়ে, তারপরে ইয়েটি বড়, এটি হাতি বড় না, এটি ভালু বড়, সেইভাবে চিহ্ন দেবা। দুই নম্বর কোন কইছি যে সবুঠারু সান তল কোঠরীরে টিকচিহ্ন দেবা। এটি বাই চড়ি সান আছে, এটি বণি সান, এটি মোটর সাইকেল সান, এটি এটা সান আছে হ্যাঁ। তারপরে যেতে সেতের পরিচয়। এইটি দেখো এটি এটি গোটে হাতি পাখরে আর গোটে হাতি ঠিয়া আছে, এটি দুইজন দুইটা হাতি আছে, এটি দুইজন অছন্তি, তাঙ্ক জেজে বাপা আউ তাঙ্ক নাতুনি দুইজন অছন্তি, এটি হাতি মধ্যে দুইটি, যেতটি হাতি অছন্তি এটি সেতে জন অছন্তি হেলা। যেতে আউ সেতে, এটি দেখো এ মাংকড়টি যেতটি কদলী খাউছি, এ ভাই জনক সেতটি কদলী, গোটিয়ে কদলী ইয়ে গোটিয়ে কদলী খাউছি, মানে সেতবে সিএ বি গোটিয়ে কদলী খাউছি। এটি দেখো এ ভাই প্লেটরে চারটি আম্ব ধরিছন্তি, সেতবে এ ভুনি বি চারটি আম্ব ধরিছন্তি। তো এই যেতে আর সেতে তা মানে আমি এই গণিত ভাষারে যেতে আর সেতে র অর্থ হচ্ছে সমান। এইটি দেখো এটি বাইগণ চিত্র গোটে আছে হেলা, এটি গোটে আম্বর চিত্র, এটি এটি যেতটি বাইগণর চিত্র অছি, এটি সেতটি আম্বর চিত্র অছি। তেবে
এই যেতে আর সেতে তার গণিত ভাষার তার গোটিয়ে নাম হচ্ছে সমান চিহ্ন হলো সমান মনে রাখবা যেতে এটি যেতেটি বাইগণ অছি এটি সেতেটি আম্ব অছি তার এটি আমি এটি এই চিহ্নটা দিয়ে দেলে এ তার নাম হেগুলা সমান আমি এহাকু মনে রাখবা সেইভাবে এটি কোন করিব অভ্যাস কার্য দিয়েছি দেখো এটি যেতে বই এটি চারটা বই আছে এটি সেতে কলম আছে এটি দেখো চারটা কলম আছে তবে তুমি কোন করিব যেতে সেতে মানে কি চিহ্ন দেব সমান চিহ্ন এটি সমান চিহ্ন এইভাবে দিয়ে দেব হলো বই কু কাড়ব তারপরে এইভাবে সমান চিহ্ন দেব এটি দেখো পঞ্জুরি ভিতরে গোটিয়ে শুয়া আছে এটি গোটিয়ে ডাড়ে গোটিয়ে মধ্যে শুয়া বসিছে এটি যেতটি শুয়া আছে সেটি সেতে শুয়া তবে এটি বি আমি কোন করিবা সমান চিহ্ন দেবা এটি যেতটি গাই অছন্তি এটি বি সেতটি গাই অছন্তি তবে কোন করিবা সমান চিহ্ন দেই দেবা এবে বাম পটে থিবা চিত্রকু দেখি ডাহাণ পটে সমান সংখ্যার চিত্র অঙ্কন কর ও মঝিরে সমান চিহ্ন দিও এটি দেখো এইভাবে আমি পাঁচটা চিত্র করিবা এটি সমান চিহ্ন আগে চিত্র করে নেবা হল এইভাবে পাঁচটা করবা দুই হল তিন চার পাঁচ হয়েগলা পাঁচ এটি সমান চিহ্ন এটি তিনটা গোল অছি প্রথমে কোন করিব এইভাবে তিনটা গোল করিদেব এটি সমান চিহ্ন দেব হল বুঝি হল না এটি চারটা গার অছি এইভাবে সিধা সিধা গার দেব এক দুই তিন চার এটি সমান চিহ্ন দেব এটি দেখো এইভাবে আমি করবা এক দুই অছি তারপরে এক দুই তিন এক দুই এক দুই তিন চার পাঁচ ছ সাত আট এক দুই তিন চার পাঁচ ছ সাত আট এটি বি আট অছি সেটি বি সমান চিহ্ন দিয়ে দেওয়া বুঝিলা এইভাবে বহিকু বাহার করিকি সুন্দর ভাবে আমি করিবা ঠিক অছি পিলাগুলো বহিরে মু যেমতি ভাবে করিদেলি তুমি মানে মু পেন্রে করছি তুমি মানে কোন করিব পেন্সিলে করিব ঠিক অছি পিলাগুলো।